আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের ভিডিওতে আমি দেখাবো, আপনার মোবাইলে দেখা গেছে 100টি নাম্বার রয়েছে। সেই 100টি নাম্বারে একটি করে রিংটোন আপনি সেট করতে পারেন, অর্থাৎ 100টি নাম্বারে 100টি রিংটোন আপনি কীভাবে আপনার মোবাইলে সেট করবেন, বিষয়টা যদি আপনি জানতে চান, শিখতে চান, আজকের ভিডিওটা তাহলে লাইক দিয়ে আপনি পুরো দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনার মোবাইলে যতগুলো নাম্বার রয়েছে সবগুলো নাম্বারেই একটি করে রিংটোন আপনি সেট করতে পারবেন। আপনার গার্লফ্রেন্ড যদি কল দিয়ে একটি রিংটোন বাজবে, আপনার বয়ফ্রেন্ড কল দিলে একটি রিংটোন বাজবে, বা আপনার বাবা কল দিলে আরেকটি বাজবে, মা কল দিলে আরেকটি বাজবে, অর্থাৎ যতগুলো নাম্বার রয়েছে সবগুলো নাম্বারে একটি করে রিংটোন আপনি সেট করতে পারবেন। তো ভিডিওটাতে যারা এখনও লাইক দেননি, ভিডিওটাতে লাইক দিয়ে আপনি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন কীভাবে করবেন সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দেবেন। অন করার পর এখানে অল করে দেবেন, পেয়ে যাবেন নতুন ভিডিও নোটিফিকেশন। ভিডিওতে করে দেবেন একটি লাইক। ভিডিওর একটি নাম্বারে একটি করে রিংটোন সেট করার জন্য প্রয়োজন হবে একটি অ্যাপসটি কীভাবে কোথা থেকে ডাউনলোড করবেন সেটা দেখাবো ভিডিও শেষে। প্রথমে দেখাবো আসলে রিংটোনগুলো কীভাবে আপনি সেট করবেন। প্রথমে যখন আপনি অ্যাপটি ওপেন করে দেবেন, এরকম একটা ইন্টারফেস, কোনো রকম পারমিশন দিতে হবে না, কিছু করতে হবে না, সিম্পল একটি ইন্টারফেস। নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো গান রয়েছে, যতগুলো রিংটোন রয়েছে সবগুলো এখানে শো করবে। তো আপনি যেতগুলো রিংটোন সেট করতে চান, এই দেখতে পাচ্ছেন রিংটোনের পাশে টিক চিহ্ন রয়েছে, জাস্ট এইগুলোতে টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিংটোন যা রয়েছে সবগুলো আপনি টিক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার মোবাইলে একটি নাম্বারে কল আসলে একটি রিংটোন বাজবে, আরেকটি নাম্বারে কল আসলে আরেকটি রিংটোন বাজবে। তো এখানে টিক দিয়ে দেবেন। সবগুলোতে টিক দেওয়ার পর উপরে দেখতেছেন একটি বাটন রয়েছে অ্যাড, জাস্ট অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পর দেখতেছেন ডান লেখা উঠে গেছে। এখানে দেখতেছেন রিংটোনগুলো আপনার এখানে চলে এসেছে, যেগুলো আপনি সেট করেছেন। তাছাড়া আপনি যদি চান যে রিংটোনটা আপনার পছন্দ না, সেই রিংটোনটা আপনি এখানে চাইলে ডিলিটও করে দিতে পারবেন। সেটাতে ক্লিক করে এখানে দেখছেন রিমুভ একটি লেখা রয়েছে, রিমুভে ক্লিক করে দেবেন, রিংটোনটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে আপনার মোবাইলে আরও রিংটোন আপনি চাইলে অ্যাড করতে পারেন। প্লাস এখানে ক্লিক করবেন, রিংটোনগুলো শো হবে। সবগুলো রিংটোন আপনি সেট করার জন্য টিক চিহ্নতে ক্লিক করবেন। এভাবে টিক চিহ্নতে ক্লিক করবেন, রিংটোনগুলো সেট হয়ে যাবে। উপরে অ্যাডে ক্লিক করে দেবেন। এভাবে রিংটোনগুলো সেট হয়ে যাবে। যেটা পছন্দ না সেটা ক্লিক করলে, রিমুভে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনার মোবাইলের রিংটোনগুলো আপনি সেট করে নেবেন। তো এখন আসুন অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে আসার পর আপনাকে সার্চ বক্সে লিখতে হবে রিংটোন র্যান্ডমাইজার। দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারটিকে আপনাকে ইনস্টল করতে হবে। এটির মাধ্যমে আপনি রিংটোন একটি নাম্বারে একটি রিংটোন সেট করতে পারেন। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। যদি ভালো লাগে থাকে একটি লাইক দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।